আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম করছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওতে আমরা নিয়ে এলাম একটি একদমই ছোট মডেলের মধ্যে শক্তিশালী ওয়েল্ডিং মেশিন, প্রফেশনাল কোয়ালিটির। তো অনেকে ছোট মডেলের ওয়েল্ডিং মেশিন খুঁজেন, যার বক্সটি একদমই ছোট হবে, যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন এবং সব ধরনের ওয়েল্ডিং করতে পারবেন। টানা ওয়েল্ডিং তাড়াতাড়ি আপনি 4-5 ঘন্টা টানা ওয়েল্ডিং করতে পারবেন এই ছোট মেশিনের সাহায্যে। তো এটি মূলত টোটাল ব্র্যান্ডের একটি ইনভার্টার এমএমএ ওয়েল্ডিং মেশিন, 180 এম্পিয়ার। তো এখন আমরা আনবক্সিং করতেছি। এটি হচ্ছে ম্যানুয়াল বুক। তো এখানে সব ধরনের পার্টসই দেওয়া আছে, শুধু ওয়েল্ডিং রডটা কিনে নিতে হবে। তো প্রথমে আমরা যেটি পেয়ে গেছি, এটা হচ্ছে একটি ব্যাট, যা আপনি কাঁধের মধ্যে রাখতে পারবেন বা মেশিনটা ধরার জন্য সুবিধা হবে। আর এরপরে আছে আপনার ওয়েল্ডিং কেবল হোল্ডার সহ কমপ্লিট, এটি হেলমেটের হাতল এবং একটি ওয়্যার ব্রাশ। আর একটি আছে আপনার আর্থিং কেবল সহ, আর্থিং ক্লিপ লাগানো আছে, খুবই উন্নত মানের। আর পাশে দেওয়া আছে একটি হেলমেট। ওয়েল্ডিং মেশিন একদমই সুন্দর মডেলের, ছোট মডেল করতে একদমই ছোট। অনেকে ভাবতে পারেন যে বেশিক্ষণ ওয়েল্ডিং করা যাবে না, আসলে তাদের ধারণা ভুল। মেশিনটা দেখতে ছোট হলে কিন্তু এর ক্ষমতা বড় বড় মেশিনের সমানই। বড় বড় মেশিনে যেসব ওয়েল্ডিং করতে পারেন, আপনি এই মেশিন দিয়ে সেরকমই ওয়েল্ডিং করতে পারবেন। কিছু কিছু মেশিন আছে বেশি পাওয়ার লেখা থাকে, ওই মেশিন দিয়ে ভালো ওয়েল্ডিং করতে গেলে কিন্তু ভলিউম বেশি দেওয়া লাগে, কিন্তু এখানে আপনি 30-40 দিয়েই আপনি রেগুলার ওয়েল্ডিং এর কাজ করতে পারবেন। আর এখানে সর্বমোট এম্পিয়ারটি হচ্ছে 180। তো এটি হচ্ছে ডিসপ্লে ওয়েল্ডিং মেশিনের, আর এটি হচ্ছে ভলিউম বাটন। আর এখানে লাল কালো যে হোল্ডার, এখানে লাগাবেন ওয়েল্ডিং এর লাইন এবং এখানে আর্থিং এর লাইন। তো এটি মূলত আইজিবিটি ইনভার্টার টেকনোলজি দিয়ে তৈরি, 180 এম্পিয়ারের। একদমই ছোট মডেল, কিন্তু ওজন আপনার বড় অন্যান্য নর্মাল যেসব বড় মেশিন পেয়ে যান আপনারা বড় বক্স দেখতে, ওই মেশিনের সমান ওজন হবে, কেননা এর ভিতরে মালগুলো খুবই উন্নত মানের। তো ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে মেশিনটা নিতে চান, তাদের জন্য এর রেটটি রাখবো মাত্র 11,000 টাকা। 11,000 টাকা হলে আপনারা পেয়ে যাবেন একটি প্রফেশনাল কোয়ালিটির ছোট ওয়েল্ডিং মেশিন। দেখতে ছোট হলেও কিন্তু এর কাজ অনেক, সব ধরনের রেগুলার টানা ওয়েল্ডিং করতে পারবেন। এসএস এর কাজ, এছাড়া ডালাইয়ের ওয়েল্ডিং, লোহার ওয়েল্ডিং, সব ধরনের কাজই করা যাবে। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করতে পারেন, সরাসরি ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। মেশিন ঠিক আছে কিনা সব চেক করে, শুধু কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে। তো এখন আমরা এই মিটারটি একটু টেস্ট করে দেখাবো আপনাদের মাঝে। তো মেশিনটা পিছনে আছে সুইচ, এখন আমরা সুইচটি অন করব। দেখতেই পাচ্ছেন 180 পর্যন্ত ভলিউম। তো যত ব্র্যান্ডের মেশিন আছে প্রফেশনাল কোয়ালিটির, সবগুলো কিন্তু লেখা এবং ডিসপ্লে একুরেট পাবেন। আর লোকাল যত সব ব্র্যান্ডের মেশিন আছে সেগুলোতে আপনার লেখা থাকলে লেখার ওভার হয়ে যাবে ভলিউম। তো এখানে 180 লেখা 180 আছে, আর সর্বনিম্ন 10, 10 থেকে 180। এটি দিয়ে আপনি সব ধরনের জ্বালাই করতে পারবেন। এছাড়াও আপনার আরেকটা সুবিধা আছে, এটাতে অটো লক সিস্টেম আছে, যখন মেশিনটা গরম হবে অটোমেটিক অফ হয়ে যাবে, সেক্ষেত্রে মেশিনের কোনো ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না। আর বাতাসের স্পিডও অনেক বেশি, প্রচুর পরিমাণে বাতাস, যার কারণে মেশিনটা সবসময় ঠান্ডা থাকবে, গরম হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এর পিছনে লাগানো আছে একটি শক্তিশালী ফ্যান।